আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ব্র্যান্ড নিউ ভিডিও। সকাল সকাল বাসার পাশের পাম্পে চলে আসলাম আমরা ফুয়েল নিতে। অ্যান্ড ফুয়েল নিয়ে মানে তো বুঝছেন সকালবেলা যে আমরা কোথাও হয়তো ট্যুর দিতে যাচ্ছি। অ্যান্ড এই যে যশোরের সব থেকে সুন্দর মসজিদ, যেটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগে। অ্যান্ড পথে যাইতে যাইতে কথা হবে। অ্যান্ড কোন দিকে যাচ্ছে এটা তো আপনাদেরকে বলাই হয় নাই। আমরা যাইতেছি হচ্ছে গদখালি। অ্যান্ড গদখালি যাইতেছি, অনেকে ভাববেন যে কেন গদখালি যাইতেছি। গদখালি যাওয়ার পিছনে কারণটা হচ্ছে যে মানে অনেক দিন ধরে ভাবতেছিলাম যে কোথাও আমরা ঘুরতে যাব সকালবেলা। সো যশোরের অন্য অন্য যেগুলো রোড রয়েছে ওইগুলো রোড অত ভালো না, মানে ভাঙ্গা। অ্যান্ড এই বেনাপোলের রোডটা অনেক সুন্দর, তাই আমরা সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা গদখালি যাব। গদখালিতে ফুলের বাজার বসে, মানে গদখালিতে ফুলের বাজার বসে। অ্যান্ড ওই বাজারে আমি শুনছি যে ফুলের দাম অনেক কম, মানে কমে পাওয়া যায় ফুল। সো আমরা ফুল কিনতে যাচ্ছি না, আমরা এমনি ঘুরতে যাচ্ছি। আর যদি কম দামে যদি ফুল পেয়ে যায় তাহলে অবশ্যই কিনবো, আর ফুলের দাম সম্পর্কে আপনাদের ধারণা দেবো। অ্যান্ড দেখতে দেখতে চলে আসলাম আমরা গদখালিতে। এটা হচ্ছে গদখালির বাজার। একটা ডিটেলস দিয়ে দেওয়া ভালো যে এই বাজারটা সকাল ভোর থেকে সকাল 9টা বা 8টা পর্যন্ত থাকে। আর এই যে হিউজ ফুলের কালেকশন, যার যেটা ভালো লাগবে সে সেইটা নেবেন। অ্যান্ড দোকান থেকে না কিনে ওই যে যেই সাইকেলের পর ফুল দেখালাম ওইখান থেকে কিনলে আপনারা কম দামে ফুল পাবেন। তো গাইস, এখন আমরা যাচ্ছি বাজারে আসছিলাম, বাজার থেকে ফুলের দাম দর করে ফুল কিনলাম। এন্ড ফুল কেনার পর এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার গদখালির ভিতরে যেখানে মেলা হয়, মেলার ওইখানে যাবো এখন। এন্ড পুরো রাস্তায় যখন আসছিলাম মেন হাইওয়ে থেকে, তখন কথা বলতে পারি নাই বা বাসার থেকে কথা বলতে পারি নাই। এখন কথা বলতেছি কজ এই রোডটা মানে ফাঁকা, মানে এই রোডে গাড়ি চালানোর টাইমে কথা বললে মানে অত প্যারা হবে না আমার। এন্ড ওই সামনে মানে যেখান থেকে মূল বাজার, মানে ভিতরে ফুলের দাম বেশি পড়বে। অ্যান্ড যে আগে যে বাজারটা পড়ে হাইওয়ের পাশে, ওই বাজারে ফুলের দাম কম পড়বে। অ্যান্ড সো ওই যেটা মেলা দাম চাই ফার্স্টে 400-500 টাকা চাই 100 ফুল। তো আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই, যারা যারা গদখালি আসবেন, অ্যান্ড 100 ফুলের দাম 400-500 টাকা দিয়ে কিনা মানে বোকামি। এটা একটা, যেহেতু গদখালি আসছেন আপনারা, যশোর থেকে কিনবেন 10 টাকা করে পিস, ওটা ঠিক আছে। যেহেতু 100 ফুল কিনবেন আপনারা, সেহেতু দাম মেবি 100 ফুলের দাম 150 টাকা, 100 টাকা, মানে ফুলের কন্ডিশন হিসেবে বা কালার হিসেবে 200। হাইয়েস্ট দিলে 100 ফুলের দাম 200 করতে পারবে, তার বেশি যায় না। অ্যান্ড ওনারা তো দাম নিবে, ওনাদের যেহেতু এটা বিজনেস, তাদের জন্য আজকে এই ব্লগটা বানাইছে যে গদখালিতে ফুলের দাম কেমন, বা গদখালিতে কেমন ফুল পাওয়া যায়, বা কোন টাইমে আসলে আপনারা সবচেয়ে ভালো ফুল পাবেন। তো আপনারা যখন ভোরে আসবেন, ভোরে আসলে অনেক ভালো ফুল পাবেন, কারণ ভোরে দামটা একটু বেশি থাকে। যখন একটু আলো বের হয়ে যায় তখন থেকে ফুলের দামটা কমতে শুরু করে। যারা যারা আসবেন অবশ্যই গদখালিতে আসবেন, যারা যশোরে আসবেন অবশ্যই গদখালিতে আসবেন। গদখালি সুন্দর একটা জায়গা। অ্যান্ড যারা যারা ফুল কিনতে চান তাদের ফুল সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিলাম। যে আমরা চলে আসলাম যে গদখালির ভিতরে যে মেলাটা হয় বা বাজারটা হয়, ওর ভিতরে চলে আসলাম আমরা। এই পাশে একটা ফুলের বাগান আছে, অ্যান্ড এই যে এখানে মেলা ফুল আছে। এই জায়গায় খাবারের দোকান আছে, অ্যান্ড ওই সাইডে হচ্ছে মেলা হয়। মানে এই জায়গায় নাগরদোলা আছে, তারপরে নৌকা আছে, নৌকা নাগরদোলা টাইপের। তারপরে এই জায়গা থেকে অনেক রাইডস আছে সুন্দর সুন্দর। সো এইগুলো এখন ওপেন হয় না, ওপেন হয় না বলতে কি সকালবেলা ওপেন হয় না, এইগুলো হচ্ছে আপনার বিকালবেলা ওপেন হয়। অ্যান্ড এই যে যেটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে ভিতরে এই যে ফ্লাওয়ার ভিলেজ, এই যে ভিতরে এর মধ্যে ট্রেন আছে অনেক সুন্দর আছে। এই যে নৌকা এই জায়গায় রয়েছে অলরেডি, আর এই যে নাগরদোলা আছে ছোট একটা। অ্যান্ড এইটা হচ্ছে ফুলের বাগানের ভিতরে, আর এই পাশে একটা ক্যাফে আছে। অ্যান্ড এই ভিতর থেকে কিনলে ফুলের দাম মানে মেলা পড়ে যাবে, অনেক পড়ে যাবে। ভিতর থেকে যদি আপনার ফুল কিনেন তাহলে অনেক দাম পড়ে যাবে। যে ফুলের বাগান হয়তো এখন প্রবেশ নিষেধ, সাধারণ প্রবেশ, বাট আগে ছিল, প্রবেশ করা যায় তো অনেক আগে, যখন আমি ছোট ছিলাম। অনেকবার আসছি তাই। বন্ধু তুমি কোথায় এখন? এখন হচ্ছে কি জানি এটার নাম, দ্য ফ্লাওয়ার ভিলেজে আছি। তো প্রবেশ মূল্য হচ্ছে, হাতে লাগিয়ে গেল আবার। এই যে প্রবেশ মূল্য লেখা হয়েছে 30 টাকা। মেলা বেশি, কেউ আসবেন না এখানে। তো এই যে ভিতরে 30 টাকাতে ঢুকছি, তারপরে আমি ভাবছিলাম মনে হয় সবাই আমার ফ্রি উঠাবে, পরে দেখছি সব চলতেছে না। আর তারপরে আরো বেশি কষ্ট পাইছি, চলতেছে না যাক বিষয় না, পরে আরো বেশি কষ্ট পাইছি যে এই যে বুলেট ট্রেন, যে এটা হচ্ছে বুলেট ট্রেন, এতে উঠতে লাগবে 30 টাকা। আর এই যে হচ্ছে নৌকা, মানে নৌকা তো ডুবে গেছে কিন্তু এই নৌকা এখনো ডুবি নাই, এটা এখনো রয়েছে। সো এই নৌকা উঠতে লাগবে 30 টাকা আপনাদের। অ্যান্ড এই যে নাগরদোলা আছে, এই সব কিছুতে মেবি হয়তো 30 টাকা, তাই না? সবকিছুতে 30 টাকা। হয়তো মেবি 30 টাকা, যায় না শিওর। আর এই যে টিকটকারদের জন্য তো এই জায়গায় রয়েছে ছাতা,
ছাতার নিচে সে টিকটক করবে সবাই। জোস জোস জিনিসটা বলে, এই জায়গায় ঢোকাটা হচ্ছে একদম ফাও, ঢুকছি আমরা, মানে এই জায়গা কিছুই নেই। অ্যান্ড এখানে এখন সকালবেলা আসছি যেহেতু সব বন্ধ। ও সরি সরি, একটা ভাঙা স্কুটি আছে, ওই দেখেন ভাঙা একটা স্কুটি আছে। তো ওই জায়গা চাষাটা এখন ভুল হয়েছে সকালবেলা, কজ যে সকালবেলা আমাদের কোনো কাজ নেই, ফুল ফাঁকা, এখানে কেউ আত্মীয় নেই, কিছুই না, ফুল ফাঁকা এই জায়গাটায়। অ্যান্ড এই সকালবেলা এই জায়গায় আসাটা একদম অনেক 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 বড় ভুল হয়েছে, কজ কিছুই নাই, সব এই জায়গা বন্ধ এখন আপাতত। এই দোলনা টোলনা আছে, ওই জায়গায় একটু ঘুরতে পারি এই আর কি। নাগরদোলায় উঠা যাবে না, নৌকায় ওঠা যাবে না, বুলেট ট্রেনে তো আমি উঠবো না, উঠতাম না জীবনে। সো অ্যান্ড এর ভিতরে দেখার মতো আমার কিছুই নাই। সো আমি বলবো না যে এখানে ইয়ে করে না, এসে না আসবেন, বিকেলবেলা আসবেন, বাট সকালবেলা এসে ভিতরে ঢোকার প্রয়োজনই হয় না কারোর। অ্যান্ড ওই পাশে ব্লগার ব্লগ করতেছে, ওই যে পাশে ব্লগার ব্লগ করতেছে। অ্যান্ড এখানে আরো দুইটা আছে, একটা বাঘ আর একটা হাতি আছে এই জায়গা, এই যে, আর কিছুই নেই এর ভিতরে। এখন তো ফুল হয় না। এই যে বাঁশ যারা খাতে চান তারা এখানে চলে আসবেন, মেলা বাঁশ পাওয়া যায়, বাঁশটা মানুষ ফ্রি দেয়। সো গাইস, এই যে এট লাস্ট বাড়ি যাওয়ার টাইমে ফুল কিনলাম, এটা আগে কিনছিলাম, আর বাড়ি যাওয়ার টাইমে দেখলাম যে দুইটা ইয়াতে ছিল, সাইকেলে ছিল ফুল। সো ফুলটা কিনছি, পাওয়া যায় কারণ হচ্ছে এই ফুলে। তারপর রাস্তার ব্যাপারে গেছি, সো আমাদের সাথে আরেকজন যে আসছিল তারে আমরা কল দিয়েছি, এটা কি মনে করে অন্তর আমার বলতো রাস্তার ব্যাপারে চল, এখানে একটা ফুলের দোকান আছে, দেখি উনি ডাক দেন, আপনার এখানে বাইক রাখতে না রাখতে দেখি উনি ডাক দিছে। ডাক দেওয়ার পর এবারে লাস্টে হচ্ছে উনি আমাদের সাথে ওনার সাথে একটু মানে কথা দাম দর করলাম, দাম দর করে এই যে এত গাছি, এখানে 200টা ফুল আছে, 200টা ফুটা ফুল, অনেক কালারও আছে এর মধ্যে। এই 200 ফুল কিনলাম আমরা মাত্র 100 টাকা দিয়ে, এটা অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। অ্যান্ড এখন আপনার যেমন বলছিলাম, আমি যে গদখালি আসলে মানে 100 টাকায় পাবেন 200 ফুল, বা 100 টাকা, 200 ফুল 100 টাকা, বা 200 টাকার ভিতরে এরকম পেয়ে যাবেন আপনার। সো এটা একদম লাস্টের টাইম ছিল, সে বেঁচে চলে যাবে বলে এই যে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে দিল। কয়টা নষ্ট আছে, বা সব বান্ডিলে 100-র মধ্যে কয়েকটা নষ্ট থাকে এরকম, বা বেশি কম থাকে, একবার অ্যাকুরেট করে না। এইটা যে লাভ করছি এই আর কি। সেই ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো গদখালি এসে আর ফুল কিনবেন এমন তো হতেই পারে না। অ্যান্ড এই ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে চলে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, প্লিজ।